নদীর ধারে একটি ছোট্ট শহর। শহরটা খুব বেশি কোলাহলপূর্ণ নয়, আবার একেবারে নীরব নয়। ভোর হলে নদীর উপর হালকা কুয়াশা ভেসে ওঠে, আর সন্ধ্যা নামলে লালচে আলো পড়ে নদীর জলে। সেই শান্ত শহরেই থাকত অর্ণব। অর্ণব ছিল খুব শান্ত স্বভাবের একটি ছেলে। সে খুব বেশি কথা বলতো না, কিন্তু তার চোখে সব সময় একটা স্বপ্ন লুকিয়ে থাকত। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল নদীর ধারের পুরনো ঘাটটা। বিকেল হলেই সে প্রায়ই সেখানে গিয়ে বসে থাকত। নদীর জলের দিকে তাকিয়ে নিজের মতো করে অনেক ভাবনা আর গল্প কল্পনা করত। একদিন ঠিক এমনই এক বিকেলে অর্ণব ঘাটে বসেছিল। হালকা বাতাস বইছিল, নদীর জল শান্তভাবে বয়ে চলছিল। হঠাৎ অর্ণবের চোখ পড়ল একটু দূরে দাঁড়িয়ে থাকা একটি মেয়ের দিকে। মেয়েটা নদীর দিকে তাকিয়েছিল। তার চুলগুলো বাতাসে ধীরে ধীরে উড়ছিল। মুখে ছিল এক অদ্ভুত শান্ত হাসি। মনে হচ্ছিল সে যেন নিজের একটা আলাদা জগতে হারিয়ে আছে। অর্ণব প্রথমে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল, কিন্তু কিছুক্ষণ পর আবার তার চোখ সেই মেয়েটার দিকেই চলে গেল। অদ্ভুতভাবে মেয়েটাকে দেখেই তার মনে এক অজানা অনুভূতি জন্ম নিল। কিছুক্ষণ পরে মেয়েটা হাঁটতে হাঁটতে ঘাটের সিঁড়িতে এসে বসে পড়ল। অর্ণব কিছুটা দ্বিধা নিয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। অর্ণব নরম কণ্ঠে বলল, তুমি কি এখানে নতুন? মেয়েটা একটু অবাক হয়ে তার দিকে তাকালো। তারপর মৃদু হেসে বলল, হ্যাঁ, কয়েকদিন হলো এখানে এসেছি। অর্ণব বলল, আমি প্রায়ই এখানে আসি, জায়গাটা খুব শান্ত লাগে। মেয়েটা নদীর দিকে তাকিয়ে ধীরে বলল, আমারও তাই মনে হয় যেন সব দুঃখ নদীর জলে ভেসে যায়। সেদিন তাদের খুব বেশি কথা হয়নি, কিন্তু সেই ছোট্ট আলাপের মধ্যেই অর্ণবের মনে যেন অদ্ভুত একটা অনুভূতি জন্ম নিল। মেয়েটার নাম ছিল মেঘলা। পরের দিন বিকেলে অর্ণব ঘাটে এল। তার মনে হচ্ছিল হয়তো আজও মেঘলা আসবে। আর সত্যিই কিছুক্ষণ পর সে দেখল মেঘলা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ঘাটের দিকে আসছে। মেঘলা এসে হাসল, তুমি আবার এসেছ? অর্ণব হেসে বলল, আমি তো প্রায়ই আসি। তারপর ধীরে ধীরে তাদের কথা বাড়তে লাগলো। তারা নদীর ধারে বসে গল্প করত, কখনো আকাশের মেঘ দেখত, কখনো দূরে ভেসে যাওয়া নৌকার দিকে তাকিয়ে থাকত। মেঘলা গল্প করতে খুব ভালোবাসত। ছোট ছোট বিষয়েও সে আনন্দ খুঁজে পেত। অর্ণব তার কথা শুনে মুগ্ধ হয়ে যেত। একদিন মেঘলা বলল, জানো, আমি ছোটবেলা থেকে নদী খুব ভালোবাসি। অর্ণব জিজ্ঞেস করল, কেন? মেঘলা একটু ভেবে বলল, কারণ নদী সব সময় সামনে এগিয়ে যায়, কখনো থামে না। অর্ণব মেঘলার দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল এই মেয়েটা যেন সত্যিই নদীর মতো শান্ত, সুন্দর আর গভীর। দিন যেতে লাগলো। তাদের দেখা হওয়া যেন প্রতিদিনের অভ্যাস হয়ে গেল। একদিন সন্ধ্যার সময় আকাশে হালকা বৃষ্টি নামল। অর্ণব আর মেঘলা তখন ঘাটের পাশে বড় একটা বটগাছের নিচে দাঁড়িয়ে ছিল। মেঘলা হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটা ধরছিল। অর্ণব তাকিয়ে বলল, তুমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? মেঘলা হেসে বলল, খুব ভালোবাসি। হঠাৎ মেঘলা অর্ণবের দিকে তাকিয়ে বলল, তুমি কি কখনো প্রেমে পড়েছ? প্রশ্নটা শুনে অর্ণব একটু চুপ করে গেল। তারপর ধীরে বলল, হয়তো এখন পড়ছি। মেঘলার চোখে কৌতূহল ভেসে উঠল। কার সাথে? অর্ণব একটু হাসল, কিন্তু কিছু বলল না। সেদিন বাড়ি ফিরে অর্ণব বুঝতে পারল তার মন পুরোপুরি বদলে গেছে। মেঘলাকে ছাড়া এখন তার দিন যেন অসম্পূর্ণ। কয়েকদিন পরে এক বিকেলে অর্ণব মেঘলাকে বলল, চলো আজ একটু দূরে হাঁটি। তারা নদীর ধারে লম্বা পথ ধরে হাঁটতে লাগলো। সূর্য তখন ধীরে ধীরে ডুবছে। আকাশে লাল আর কমলা রং ছড়িয়ে পড়েছে। মেঘলা বলল, এই সময়টা আমার খুব প্রিয়। অর্ণব বলল, আমারও। হাঁটতে হাঁটতে হঠাৎ মেঘলার হাত অর্ণবের হাতে ছুঁয়ে গেল। দুজনেই একটু থেমে গেল। অর্ণব ধীরে মেঘলার হাতটা ধরল। মেঘলা হাত সরিয়ে নিল না। সেই মুহূর্তে যেন পুরো পৃথিবী থেমে গিয়েছিল। শুধু নদীর জল আর বাতাসের শব্দ শোনা যাচ্ছিল। অর্ণব ধীরে বলল, মেঘলা, আমি তোমাকে ভালোবাসি। মেঘলা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর মৃদু হেসে বলল, আমি জানতাম। অর্ণব অবাক হয়ে বলল, জানতে? মেঘলা বলল, কারণ আমিও তোমাকে ভালোবাসি। সেদিন তাদের চোখে ছিল এক অদ্ভুত আনন্দ। তারপর থেকে তাদের দিনগুলো আরো সুন্দর হয়ে উঠল। তারা একসাথে নদীর ধারে বসত, গল্প করত,
ভবিষ্যতের স্বপ্ন দেখত। মেঘলা বলতো, আমরা একদিন একটা ছোট বাড়ি বানাবো নদীর কাছে। অর্ণব হাসত আর বলতো, আর প্রতিদিন সন্ধ্যায় আমরা এখানে হাঁটতে আসব। একদিন পূর্ণিমার রাতে তারা আবার সেই ঘাটে বসেছিল। আকাশে গোল চাঁদ উঠেছে, নদীর জলে তার আলো ঝিকমিক করছে। মেঘলা মাথাটা অর্ণবের কাঁধে রেখে ধীরে বলল, জানো, তোমার সাথে থাকলে সময়টা খুব সুন্দর লাগে। অর্ণব মৃদু কণ্ঠে বলল, তুমিই তো আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। নদীর বাতাস তখন ধীরে ধীরে বইছিল। চারদিকে ছিল নীরবতা। সেই নীরবতার মাঝেই অর্ণব আর মেঘলার ভালোবাসা আরো গভীর হয়ে উঠল। আর নদীর ধারের সেই ছোট্ট শহরটা নীরবে সাক্ষী হয়ে রইল তাদের অমলিন প্রেমের গল্পের।